死吗？怎么说呢你给他们家门在这么累干死给我这是吗你们来干死 Zack ভালো হয়েছে আমি মেম্বার থেকে চেয়ারম্যান হব এখন আমি বিপুল বড় জয় লাভ করব এখন এলাকাবাসীকে আমি মিষ্টি খাওয়াবো যা মা তুই ঘরে যা এলাকাবাসীকে মিষ্টি খাওয়ায় আসি চেয়ারম্যান হবে দিলাম তো বেশ লাগিয়ে সব কত তোদের মতো মাস্তানের পাপ আমি সালাম আমি তোদের সব দেখছি তোর এখানে চান্দাবাজি করতেছিস না এলাকায় চান্দাবাজি তুই করলি নাকি তুই আমার গায়ে হাত দিলি আমার গায়ে হাত দিলি দোস্ত ওই দেখছে তুমি দুইটা আইজো পেয়ারা চুরি করছে শালি মেমরি মিয়া না হ্যাঁ হ্যাঁ আর শালিরে একটা পালিশমেন্ট দিতে হবে দোস্ত ঠিকই কইছস আর পাশের দ্বারাও দিন চল আসসালামু আলাইকুম আপা ওয়ালাইকুম আসসালাম পিয়ারা চুরি করে আনছে লোকের গাছের পিয়ারা গুলো এইভাবে চুরি করে করে আনছো না তোমরা এই তোদের কি কাজ নাই এরর পিয়ারা কলা চুরি করে বেড়াও হ্যাঁ আপনার গাছের পেয়ারা তো আমি খাইনি কি সমস্যা আপনার আপনার বাপের গাছের তো পেয়ারা নাই তাই না চুননি এ চুপ একদম চুপ দেখছো সোরের মারার বড় গলা পানিশমেন্ট দিয়ে দেতো সারাদিন রাস্তায় রাস্তায় মাস্তানি করে আবার বড় বড় কথা কি আমি মাস্তানি করি আমি মাস্তান মাস্তান না সেই দিনও তো দেখলাম ওই দোকানের সামনে মাস্তানি করতে
আবার আরে আমি তো তোদের মতো যারা অন্যায় করে না তাদের পানিশমেন্ট করি দোস্ত এত কথা না এ উপযুক্ত শাস্তি দিতে হবে জানিস আমি এখন চাইলে না তোর এখন থানা আদালতে ভরে দিতে পারি দোস্ত শুন শুন তো কি থানায় যাবি দেখ দেখি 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 কার গাছের পেয়ারা যে চুরি করছিস তাহলে তোর থানায় দেওয়া যায় না আসেন চলো এখন সোনামণি সুন্দর করে কান ধরা দশবার করে উঠবে আর বলবে শুরু করে কি কইছে বুঝতে পারছস কান ধরবি না থানায় যাবি সালাম দেবি না সালাম দে আসসালামু আলাইকুম দারোগা সাহেব জোরে বল আসসালামু আলাইকুম দারোগা সাহেব ঠিক আছে এবার আপনারা আসেন কি হয়েছে মা মন খারাপ কেন মাস্টারের পোলায় না আমারে অপমান করছে কি মাস্টারের পোলার এত বড় সাহস তুমি যদি কিছু না করতে পারো তাহলে দেখব যাও মা যাও আমি দেখতেছি যাও কি রে দোস্ত তোর কি মন খারাপ না মন খারাপ না মনই তো খারাপ নাইলে কিছু একটা হইছে কি হয়েছে দোস্ত যারে এত ভালোবাসি তার এভাবে শাস্তি দেওয়া কি ঠিক হলো দোস্ত মানে তুই কার কথা বলতেছিস খুশি তুই ভালোবাসিস আগে তো বলস নি আরে ওরে তো আমি সেই ছোট্ট থেকেই ভালোবাসি এত বড় ভুল করে ফেলছিস আচ্ছা শোন এই গ্যাঞ্জাম থেকে কিন্তু ভালোবাসে আগে খুনসুটি তারপরে ভালোবাসে তো ডিরেক্ট কি ওকে কখনো বলছো না কখনোই বলতে পারি এইটা সবচেয়ে বড় ভুল কাজ করছিস ঠিক আছে তুই এখনই যাবি এখনই গিয়ে ওরে সরাসরি বলবি ঠিক আছে তুই খেপে যা খেপবে না খেপবে ঠিক বলতেছিস হ্যাঁ ঠিক তোর মতো একটা সাহসী ছেলে একটা শিক্ষিত ছেলে তুই মাস্টার বাড়ির ছেলে তোকে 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 পাইলে তো আরো সুখী হবে দোস্ত সত্যি বলতেছিস সত্যি দোস্ত তাহলে তুই থাক দোস্ত আমার সাথে কথা বলে আচ্ছা দোস্ত যা তুই থাক হ্যাঁ ঠিক আছে দোস্ত বাই ঠিক আছে দোস্ত তুই মন খারাপ করে বসে আছিস তুই হ্যাঁ আমি আমাকে সেদিন কি কান ধরেই উপবাস করে আবার আসছো আমার কাছে ভুল হয়ে গেছে রে খুশি আমি আমার ভালোবাসার মানুষটাকে কষ্ট দিয়ে ফেলেছি বিশ্বাস কর খুশি তোকে আমি অনেক ভালোবাসি খুশি অনেক ভালোবাসি বুঝ আমার একবার বুঝার চেষ্টা কর খুশি তবে সত্যি আমি অনেক ভালোবাসি বুঝছি শালা পাঁচ ছাড়বো না মিথ্যে কথাটাই বলে দিই বিশ্বাস না কর আমিও তোকে অনেক ভালোবাসি আসলে বলতে পারিনি সত্যি কিন্তু তুই তো বেকার তোর সাথে তো আমার বাবা আমাকে বিয়ে দিবে না তুই ঢাকা যা ভালো একটা চাকরি করে বিয়ের বাজার ঘাট করে নিয়ে আমার বাড়িতে আসবি তখন তোকে আমি বিয়ে করব সত্যি বলছি একদম সত্যি
তাহলে আমি আজই ঢাকা শহরে যাব, চাকরি করে তোর জন্য পুরো মার্কেট করে একবারে ফিরে আসবো। কিন্তু কথা দিচ্ছিস, ফিরে আসা পর্যন্ত তুই আমার জন্য অপেক্ষা করবি, তুই কিন্তু আমার বিয়ে করবি, কথা দিচ্ছিস। তাহলে আমি আজ এখনই যাচ্ছি, ওকে ওকে বাই। আপনি আমার ছবি তুললেন কেন? হ্যাঁ, ছবি তুললেন কেন? বিউটিফুল বিউটিফুল হ্যাঁ, না মাথায় দেয় ওরা একটা সুন্দর, নাইস নাইস সুন্দর। কেন তুলেছেন আমার ছবি? কি হয়েছে মা? তুমি চলে যাও, যাও ছোট সাহেব, কিছু মনে করেন না ছোট সাহেব। মেম্বর চাচা, আপনি তো না করেন, খুশির এমবি করতেছে। আপত্তি থাকবে কেন? এটা তো আমার সৌভাগ্য। কালকে বিয়ের সব কিছু রেডি করেন, আমি খুশি করে কালকে বিয়ে করি। ঠিক আছে ছোট সাহেব, আসেন, চল আসেন। আসসালামু আলাইকুম। তোমার প্রথম দেখে আমি ভালোবেসে ফেলেছি, তোমাকে যে পাবো আমি এরকম স্বপ্ন ভাবিনি। ঠিক আছে চলো। স্বামীর কথা শুনো, খুশি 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 তুই কই? খুশি খুশি তোর আর আমার লগে বিয়া হইব, খুশি খুশি তুই কই? তোর আমার বিয়া হইব, খুশি খুশি। ও তুই চাচা চাচা আমার খুশিরে দেন চাচা, আমার হাতে খুশিরে তুলে দেন চাচা। তোমার খুশি ঢাকা বিয়ে হয়েছে? না চাচা না, হইতে পারে না, খুশি শুধু আমার হইব, আমার হইব। খুশিরে ছাড়া আমি বাঁচুম না চাচা, চাচা আপনি আমার খুশিরে দেন চাচা। খুশিকে আমি ঢাকা বড় লোকের ছেলের সাথে বিয়ে দিয়ে দিচ্ছি, রাজা চলে যা। হইতে পারে না, খুশি শুধু আমার হইব, আমার শালা তোরে আমি আমি সব বুঝি দোস্ত, তুই আমি ওই বাড়ি চিনি, তুই যা।
না আজ আমি তোর কোনো কথাই শুনবো না তুই শুধু আমার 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 চল খুশি চল হ্যাঁ আমার সাথে চল আমি যাবো না তোর সাথে তুই সুখে থাকবি আর আমি তিলে তিলে শেষ হয়ে যাবো তা হবো না চল খুশি চল তুই আমার সাথে যাবি চল তোর ছাড়া আমি বাঁচুম না রে খুশি তোর ছাড়া আমি বাঁচুম না আমি যাবো না ছেড়ে দে আমাকে কেন তুই মিথ্যা ভালোবাসার স্বপ্ন দেখাইয়া আমারে তুই শহরে পাঠাইয়া বিয়ার কথা কয়া পাঠাইছিলি কেন পাঠাইছিলি কেন আমি তোকে কখনো ভালোবাসিনি ছেড়ে দে আমাকে বল কেন তুই আমার স্বপ্ন ভাঙ্গে চুরমার কইরা এই বড়লোক বাড়ির বউ হয়ে আসলি খুশি চল আমার সাথে যাবি তুই আমার বউ হবি খুশি বল খুশি বল তুই আমার বউ হবি আমার সাথে যাবি চল না আমি তোর সাথে যাবো না যাবো না আমি তোর সাথে তোকে আমি কখনো ভালোবাসিনি ছেড়ে দে আমাকে ছেড়ে দে ছাড় আমাকে ছাড় আমার স্বামী আসলে তোকে ছাড়বে না ছেড়ে দে বলছি তুই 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 সুখে সংসার করবি তা হবে না তা হবে না আমি তোরে বাঁচতে দেবো না খুশি আমি তোরে বাঁচতে দেবো না তোরে আমি না পাইলে আমি তোরে কাউরে হইতে দেবো না খুশি কাউরে হইতে দেবো না খুশি আমি এসে বসে তোমার আর ভয় নাই ওই তোর সাহস তো কম না তুই আমার বউরে তুলে নিতে এসো আমার খুশি অন্য কারো ধরনই হইব আমি বাইসে থাকতে তা দেখতে পারুম না এই তুই জানোস না খুশিরে আমার প্রাণের চেয়েও বেশি ভালোবাসি আমি বাইসে থাকতে খুশিরে আমার কাছ থেকে কেউ আলাদা করতে পারবো না খুশিরে তুই আমার হাতে তুইলা দে নইলে আমি তোরে খুন করে ফেলামু না ওরে তুই মারিস না সুমন ও আমার স্বামী ওকে মারলে আমি বিধবা হয়ে যাব ওকে মারিস না আমি তোদের দুজনের যে কাউরেই খুন করতে পারি না তুই ওকে মারিস না আমি আমি ওকে তালাক দিয়ে তোকে বিয়ে করবো তবু তুই ওকে মারিস না মিথ্যাবাদী তুই আবারও মিথ্যা কথা কইতেছস আমি জানি শাহেদ মরলে খুশি বাঁচবো না খুশি মরলে শাহেদ বাঁচবো না আর আমি খুশি যারা বাঁচবো না কিন্তু আমার খুশি আজ অনেক দূরে চলে গেছে এটা
একটা ভাঙা হৃদয় নিয়ে পৃথিবীতে কোনো প্রেমে কি বাঁচতে পারে না রে? একটা কথা বলি, কিছু না কি করলে সুমন, তুমি এ কি করলে? গেছে আজকে।